আমরা অনেকেই কিন্তু মুরগির পা খেতে পাই না, কিন্তু এইভাবে যদি আপনি মুরগির পা রান্না করেন তাহলে খেতেও যেমন মজা হয়, সবাই পছন্দও করবে। প্রথমে মুরগির পাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে এরকম পিস করে নেব, তারপর তার মধ্যে সামান্য লবণ আর পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। যখন এটা পরিষ্কার হয়ে যাবে, সামান্য পানি, জিঞ্জার, গরম মশলা, সামান্য সয়া সস দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হওয়ার পরে এটাকে আরও ভালো করে ওয়াশ করে সব ধরনের মরিচ, জিঞ্জার, পেঁয়াজ, সামান্য অরেঞ্জ আর সয়া সস দিয়ে এটাকে এরকম করে মিক্স করলেই তৈরি হয়ে